love me. Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake. তো গাইজ আমাদের প্রথম বর্ষিতে দেখো গাইজ বেরিয়ে গেছে একটা দেখো ট্যাংরা মাছ। প্রথম বর্ষিতে বেরিয়ে গেছে, দিয়ার সাথে টেনে নিয়েছে ট্যাংরা মাছ। আরেকটা পরপরই বেরিয়ে গেছে গাইজ, দেখো ট্যাংরা মাছ, দেখো গাইজ আরেকটা বেরিয়ে গেছে। ওয়াও গাইজ, খেলা হবে আজকে, খেলা হবে। তো গাইজ আমাদের প্রথম বর্ষিতে দেখো গাইজ বেঁধে গেছে একটা, দেখো ট্যাংরা মাছ প্রথম বর্ষিতেই বেঁধে গেছে, দিয়ার সাথেই টেনে নিয়েছে ট্যাংরা মাছ। দেখেছো গাইজ, দিয়ার সাথেই ট্যাংরা মাছ বেঁধে গেছে। এখান থেকে ফিশিং ভালো করা যাবে মনে হচ্ছে। আর একটা পরপরই বেঁধে গেছে গাইজ, দেখো ট্যাংরা মাছ, দেখো গাইজ আর একটা।
সন্ধ্যার দিকে যখন বাড়িতে যাব তখন আমি অবশ্যই দেখাবো কটা মাছ পেয়েছি আর এরকম রয়েছে। ঠিক আছে, তো দেখো গাইজ আমাদের সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা বাড়ি যাব। খুবই সুন্দর একটা সিনারি হয়েছে, খুবই সূর্যটা ডুবে যাচ্ছে, খুবই সুন্দর সিনারি, পাখিগুলো উড়ে যাচ্ছে নিজ নিজ বাসায়, দেখতে পারছো খুবই সুন্দর একটা সিনারি। ওয়াও, সুন্দর, খুব সুন্দর লাগছে। তো আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে আপনাদের মাছ দেখাবো। ঠিক আছে, তো গাইজ বাড়িতে চলে এসেছি আর এখন দেখতে পারছো আমি একটা পাত্রে মাছগুলো ঢেলে নিয়েছি আর ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে কত কিলো কয় কেজি মাছ হতে পারে এখানে তোমরা আইডিয়া করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, কেননা পরের যে ভিডিওটা আসবে আমার সেই ভিডিওটার নোটিফিকেশন প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আইকন অল করে দেবেন। ঠিক আছে, তো অবশ্যই করবেন।